তো সেই কারণে আমার জ্বর আনছে। তো জ্বরের কারণে কণ্ঠস্বর আর কি চেঞ্জ হয়ে গেছে। যাক ম্যাটার না, আপনাদের ব্লগ করতে হইব এবং ব্লগ দিতে হইব। তো গাইস আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে, তো গাইস এখন আমি একটু হানকাড়া চলে গেছিলাম, তো হানকাড়া থেকে ব্যাক করতেছি বাসাতে। তো গাইস লাস্ট দিনের যেহেতু ফিল, এই বাইকটার লাস্ট ডে আজকে আমি পড়ছি। গাইস লুকটা দেখাও। তো আমি পাঞ্জাবি ঠিকই পড়ছি, পাঞ্জাবি পরার কোনো মানে হয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ওয়েলকাম ব্যাক টু মাই মোটো ব্লগ। তো গাইস আজকে ব্লগটা স্টার্ট করতেছি মোটো ব্লগের মাধ্যমে। বিকজ কেন, আজকে হচ্ছে এই বাইকটা লাস্ট ডে আমাদের কাছে। তো কিছুক্ষণ পর এই বাইকটা আমাদের মাঝে থাকবে না, তো সুতরাং আজকেই হচ্ছে এই বাইকের শেষ দিন। তো একটা শেষ রাইড চলতেছে। তো গাইস মোটো ব্লগে কথা বলতেছি। তো আমরা এই পর্যন্ত আসছিলাম, এখন ইউটার্ন নিয়ে চলে যাব আর কি। তো গাইস এখন আমরা একটু সামনে যাই, সামনে যাওয়ার সাথে সাথে কথা বলি আপনাদের সামনে, এটাই ভালো হবে। বিকজ আমি একটু গাইস শারীরিকভাবে অসুস্থ। বিকজ কেন অসুস্থ, বৃষ্টিতে ভিজছিলাম মনে আছে গাইস। তো সেই কারণে আমার জ্বর আনছে। তো জ্বরের কারণে কণ্ঠস্বর আর কি চেঞ্জ হয়ে গেছে। যাক ম্যাটার না, আপনাদের ব্লগ করতে হইব এবং ব্লগ দিতে হইব, এটাই আমার সর্ববড় কথা। তো সেই প্রচেষ্টায় আমি ব্লগ স্টার্ট করতেছি আজকে মোটো ব্লগে। বিকজ আজকে যদি ওয়েদার ভালো তাহলে ফটোশ্যুট করার ইচ্ছা আছে। বিকজ কেন ইচ্ছা আছে, আজকে একটু পাঞ্জাবি পরার ইচ্ছা আছে গাইস। অনেক দিন যাবত পাঞ্জাবি পরি না, ঈদে পরছিলাম লাস্ট, এরপরে আর কোনো পাঞ্জাবি পরি নেই। তো এই বাইকটা যেহেতু আজকে চলে যাবে, এরপরে আর বাইক আসবে না আমাদের। তো একটা ইনশাল্লাহ 2 মাস পর নতুন বাইক আসবে। আপনারা দোয়া করেন যাতে ওই বাইকটা পাওয়া যায়। ওই বাইকটা পাইলে নতুন নতুন মোটো ব্লগ দেখতে পারবেন আপনারা। আর নতুন গাড়ি, নতুন ব্লগ, চিল হবে। বিকজ আমরা তো সবসময় দুইজন ঘুরি, আপনারা জানেনই। তো ম্যাটার ওইটা করতেছে বাইকটার জন্য। তো বাইকটা আসুক, আপনারাও দোয়া করেন যাতে বাইকটা দ্রুত আইসা পড়ুক। তো এখন আজকের দিনের জন্য এটাই শেষ, এই বাইকটা মোটো ব্লগ। যদি মাঝখানে ফিউচারে সম্ভব হয় মোটো ব্লগ দেওয়ার, তাহলে দেব, না হলে কিছু করার নাই গাইস, নিয়মিত ব্লগ দেবো, ডেলি ব্লগ। তো একটু পুকুর পার হয়ে এখন আমরা চলে যাব আর কি, বাইকটা দিয়ে আসবো, তারপর কথা বলছি গাইস। তো একটু সিনেম্যাটিক ভাবে রাস্তাগুলা দেখেন। তো আমি যাই। Can't you sleep at night? Tell me lies, I just wanna know the truth. Do or die, is it me or is it you? You can say I haven't tried to cross this great divide. Your feelings come and go, but I still love you so. There is nothing I won't do to make this dream come true. Darling, you can walk away, but I keep coming back to you. তো গাইস লাস্ট দিনের এই বাইকটা লাস্ট ডে আমার কাছে, আমার আর মিমের কাছে লাস্ট ডে এই বাইকের। তো এই বাইকের ফুল ইউজ করে দিতেছি গাইস। মানে যদ্দূর লাস্টে একটা টান। বিকজ রুটটা হচ্ছে দিঘির পার, এই রুটটা অনেক সুন্দর গাইস। দিঘির পার নতুন রোড। তো দেখতেই পাচ্ছেন ভিউ, তুমি ব্যাক ক্যামেরাতে দেখাও ভিউটা। Baby, why can't you sleep at night? Tell me lies, I just wanna know the truth. Do or die, is it the next day? তো গাইস কথা ছিল হুন্ডারটা দেওয়ার পর সরাসরি কথা ছিল হচ্ছে আজকে দ্বিতীয় দিন, ওই দিনকে আর ফটোশ্যুট করতে পারি নাই। তো আজকেও ফটোশ্যুট করতে পারি নাই। কেন ফটোশ্যুট করতে পারি নাই, সেটা হচ্ছে ওয়েদারের কারণে। তো পাঞ্জাবি ঠিকই আমি পড়ছি গাইস, লুকটা দেখাও। তো আমি পাঞ্জাবি ঠিকই পড়ছি, পাঞ্জাবি পরার কোনো মানে হয় না। কেন মানে হয় না, সেটার কারণ হচ্ছে ওয়েদার।
ক্যামেরা যে বার করব আমার ওইদারে বলতেছে ক্যামেরা বার করে লাভ নাই, ছবি ভালো আসবে না, তো তুমি পরে কোনো দিন ছবি তুলো। তো এখন কি করব, এখন মিম ব্যাক ক্যামেরা ধরতেছে দেখতেই পারতেছেন, আর আমি ব্লগটা স্টার্ট করছি। কালকে যেহেতু আমাদের কাছে বাইক নাই, একটু খারাপ লাগতেছে বাইকের জন্য, 2টা মাস অপেক্ষা করতে হবে নতুন কোনো বাইক আসার জন্য। তো আপনারা অনেকেই হয়তো বা মারুফরে মিস করতেছিলেন, তো মারুফ আমাদের মাঝে আসছে, একটু দেখাও মিম মারুফকে। এই দেখেন যে আমার গ্রামের চাচাতো ভাই যখন জঙ্গলে আসে গাইস, দেখতেই পারতেছেন কতটা কুল লাগতেছে তারে, সেই লেভেলের কুল। ওয়াও, এক কথাই ওয়াও। কি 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 লজ্জা করে, তার লজ্জা করে। কি করে তোমার লজ্জা করে? কেন লজ্জা করে তোমার? তো গাইস ক্যামেরাটা আমি নেই, এই গাইস এই মিমের লুক, মিমরাও করা লাগতেছে গাইস, দেখতেই পারতেছেন। আমি তো মানে জুতাটাও করা পড়ছে, প্যান্টটাও করা পড়ছে, শার্টটা তো সেলিব্রিটি, এটা জাতির শার্ট, এটা সবাই পরে। সবাই পরে, সবার যোগ্যতা হলো পরার, না সবার যোগ্যতা আছে এটা পরার। হ্যাঁ এইটা পরার, অন্তত এই শার্টটা পরার সবার যোগ্যতা। আমরা ওই দিন স্টেশনে গেছি বুঝছো, তো মিম ভাই যেটা পরে, যে শার্টটা পরে ওইটাই ভাইরাল শার্টটা। প্রত্যেকটা আমি যে ঘুরতে গেছি সীতাকুণ্ড জায়গার মধ্যে অনেকটা এই যে ইয়ে আছে না, এই কি জানি কটারে, এই যে মালটাল বহন করে যে কুলি ছোট করে না, আমরা বুঝাই সবগুলো পরে রইছে ওগুলা, এই শার্টটা এইগুলা তো আমি দেখে তো ছবিও তুলছি। মিম ভাই অনুপ্রেরণা, আসলে আমি যেটা পড়ি সেটাই জনগণ পছন্দ করে, তার মানে বুঝতে হবে আমার পছন্দটা কোনো হাই লেভেলে। আই নো, মানে মিম যেটা পরে সবাই এটা পরে, সবার যোগ্যতা হয় না, কিন্তু এই শার্টটা পরার সবার যোগ্যতা হয়েছে, বিকজ হি এন্ড শি ইজ এ ভেরি সাকসেসফুল পারসন। আই নো। তো গাইস পরে কথা বলি, কারণ এখন তো ছবি তোলার মুড নাই। ইচ্ছা কালকে ছবি তুলবো আমরা, কালকে তাহলে আমাদের ছবি তোলার একটা ব্লগ আসবে আশা করি, ফটোশুটের, তো এটা দেখবেন। তো এখন অবধি। তো গাইস এখন আমি একটু হানকাটা চলে গেছিলাম, তো হানকাটার থেকে ব্যাক করতেছি বাসার দিকে। মূলত ভালো লাগতেছিল না, কারণ বাইক নেই আমাদের কাছে, খারাপ লাগতেছিল। তো সুতরাং 2 মাস পরে বাইক এসে পড়বে, 2 মাস না? তো গাইস 2 মাসের অপেক্ষা করেন আপনারাও, আমরাও করি, আর ব্লগগুলা কন্টিনিউ করতে থাকি 2 মাসে অবশ্যই। তো এখন বাসার জুরপুকুর যাচ্ছি আর কি, বাসার দিকে। তো ওই জায়গায় যায় কথা বলি গাইস, কারণ সাউন্ডটা প্রপারলি আসতেছে না ভিতরে, তো রাস্তায় অনেক গ্যাঞ্জাম হইতেছে। তো আপনি ফটো থেকে সিনেমেটিক ভিউ দেখেন রাস্তার, আর আমি যেতে থাকি। তো গাইস আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে, তো কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আজকের ব্লগটা বেশি বড় করে নেই, ছোটোখাটোই রাখছি। কেন ছোটোখাটো রাখছি, কারণ ব্লগ করার মুডটা ছিল না আজকে গাইস। 2-3 যাবৎ ব্লগ করতেছি এই ব্লগটা। তো ফার্স্টের পার্ট তো আগের দিন চলে গেছে, আর সেকেন্ড পার্ট তো আজকে। তো গাইস এতটুকুই বলবো যে আমরা রেগুলার গাইস, আর মোটো ব্লগ তো গাইস এতদিন ছিলই যাবতীয়, আজকেই শেষ মোটো ব্লগ, তারপর থেকে ডেইলি ব্লগ আসবে গাইস, ওইগুলা দেখার পর তো সেই রইল। আর আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আর এনজয় করুন, আর চিল করুন গাইস। চিল ভিউজ পরিমাণে লাইফে চিল করতে হইব। তো মিম বাইরে আছে, আর আমি ব্লগ এন্ড করতেছি হচ্ছে মিমের বাসা থেকে। তো আজকে আমি পাঞ্জাবি পরছি গাইস, অনেকদিন ইচ্ছা ছিল আজকে ছবি তোলার জন্য, কিন্তু ছবি তুলতে পারিনি। তো কালকে দেখি যদি ব্লগ করা সম্ভব হয়, ফটোগ্রাফি ব্লগ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।